As you can see, I'm sailing a boat, but the challenge হচ্ছে এটাকে কন্ট্রোল করা একটু ডিফিকাল্ট। আচ্ছা, আমরা ওদিকে একটু যাব, ওদিকে যাও, ওদিকে কিছু ডাকস আছে, and আমার সাথে আছে another two Sailor Ishraq and Sailor Ishan. Sailor Ishan, okay. Agora now আমরা একটু ওদিকে যাব, ওদিকে একটু তুমি যদি ভিডিও করো ঈশান, you can see আমাদের টার্গেট হচ্ছে ওই হাঁসগুলোকে আমরা একটু ক্লোজ ডাক্সের কাছে যাও আমাদের। Yes. But একা যাকে চালানো একটু কাইন্ড অফ pretty challenging, ডিফিকাল্ট, এজন্য ইশরাককে হেল্প করতেছে। কারণ আমার বাকি দুই সেলার যথেষ্ট বুদ্ধিমান, এই জন্য আমি একদিকে দিলে তারা দেয় আরেকদিকে। সো আমরা একই জায়গায় অনেকক্ষণ আটকে ছিলাম, একটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে আমরা পড়েছিলাম। এখানে রানওয়েটাও বাই দ্য ওয়ে ভেরি ক্লোজ, আপনি দেখতে পাচ্ছেন। ওখানে নাও, কাছাকাছি বিউটিফুল প্লেস। আসলে এরকম পার্ক সব এলাকাতেই থাকা উচিত, এরকম একটু মানুষ যখন ছুটি পায়। Don't talk, I'm vlogging right now, come on. আপনারা দেখতে পাচ্ছেন কি নেচার, মানে ওইটা ভিডিও করো, একটু কভার নাও। একজন মানুষ এখানে বই করছে একা একা। Hello, water. See how beautiful this ducks are. হাত দেখে কোনো ভয় পাচ্ছে না, ঠিক আছে। এখানে হাঁসের পাশাপাশি সুন্দর রমণী, তারপরে ইয়ারাও আছে যে প্রেম করে তারা এখানে। আমরা তাদেরকে একটু ক্লোজলি দেখাবো আপনাদেরকে, তো আপনারা যেন সব ফেস টাইপ পান। হ্যাঁ, হাত দেখো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সরি, at the same time সব দিকে কভার করো, যেদিকে আছে ওরা দুজনই। আমি ঘুরে ফেলছি যাতে তোমার ইজি হয়। আসলে একা এটাকে মুভ করানো একটু চ্যালেঞ্জিং। আমার সাথে যদি আরো কোনো ইয়া হতো তাহলে ভালো হতো। ও বাই দ্য ওয়ে, আমরা এখন ওদিকে যাব, ওই জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা, দ্যাট ইজ মেইনলি দ্য পোর্ট। ওখান থেকে টিকিটিং সিস্টেমটা আছে, আর এটা হচ্ছে কম্পো গ্র্যান্ডে এই পার্কটা। এবং এখানে হচ্ছে আপনার 1 ঘন্টা হচ্ছে 10 ইউরো। সো আই উড সে 10 ইউরো 1000 টাকা বাংলাদেশে। এটা একটু এক্সপেন্সিভ, বাট আপনি যে অ্যাম্বিয়েন্সটা পাচ্ছেন এখানে একটু এরকমই সবগুলো। আর এখানে ওয়াটারের ডেপথটা এত বেশি না, দ্যাটস ওয়াই আমাদের এরকম লাইফ জ্যাকেটও দেয় না। উই ক্যান বেসিক্যালি সি দ্য সারফেস অফ দ্য ওয়াটার। তুমি এত সারফেস করা লাগবে না, বেশি সারফেস দেখাইতে গেলে আবার আমার মোবাইলই সারফেসে চলে যাবে, তাই হাত দিয়ে ধরা যায়। So much. No, Ishan, don't do that. Come over here. So the thing is basically to আপনাদের সাথে শেয়ার করা, আসলে পরিকল্পনা অনুযায়ী কাজ করলে কিন্তু সুন্দর বিউটিফুল সিটি করা যায়। এই জিনিসগুলো আসলে খুবই দরকার, কারণ মানুষ বাঁচে কয়দিন। সো মানে যদি একটু জাস্ট প্ল্যানিং করে সব কিছু দেখো, জাস্ট কভার দ্যাট। মানে কত কাজ থেকে বিমান চলে যাচ্ছে, মানে রানওয়ে ইজ লাইক pretty near.
বাংলাদেশে যেরকম দিয়াবাড়ি টিয়াবাড়ি আছে ওই সকল যে লেক আছে, কত লেক আছে পূর্বাঞ্চলে, ওখানেও যদি এরকম সিস্টেম করা যায়, আমি আই হোপ যে এটা সবার জন্যই একটা ভালো ইয়া। এই যেমন এই যাদেরকে দেখতে পাচ্ছেন, ওরা অনেকক্ষণ ধরে এক জায়গাতেই মুভমেন্ট করছে, কারণ ওদের ওই নলেজটা নাই কোন দিকে করলে কোন দিকে যাবে। এদিক করো, এদিক করো। আপনারা দেখতে পাচ্ছেন যে কত বিউটিফুল। হ্যালো, আমি ওদের সাথে প্ল্যান করেছিলাম একটু টাক লাগাবো, কিন্তু আসলে ওদের চেহারা আমার পছন্দ হয়নি, দ্যাটস ওয়াই আমি এটা করছি না। আমি দেখি আরো কোনো সুন্দরী যাত্রীদের সন্ধান পাই কিনা, ওদের সাথে একটু আমি টাক লাগাবো। ঠিক আছে, আপনারা আমাকে অন্য কিছু ভাববেন না, এটা আসলে একটু মজার খাতিরই করা। রেসিস্ট না না না, ডোন্ট ডু দ্যাট, কারণ এই সাইডে আমরা এখন টার্ন নেব। রেসিস্ট অ্যালার্ট। ওকে, সো দাঁড়াও, এই রাইট সাইডে একটু কাভার করবো, হ্যাঁ, বেশ সাবধানে। না নেবে নেবে না, আমি ঘুরাবো, আমার দিকে ধরে রাখবো, আমার দিকে ধরে রাখবো। Hello. You stuck? You good? Go, go. So, thank you so much. এখানে আবার মানুষজন একটু বেশি শিক্ষিত, তো ইংলিশ বুঝে না, ইংলিশ বললে একটু তারা ভয় পেয়ে যায়। সো আমাকে নিজেকে অনেক শিক্ষিত মনে হয়, যদিও আমি অনেক শিক্ষিত। থ্যাংক ইউ সো মাচ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, এবং আই উইল গিভ ব্যাক টু ইউ with a very interesting vlog.